আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকমার্টের নতুন একটি ভিডিওতে। বিগত ভিডিওতে আগত বিষয় ছিল একটি মাদারবোর্ডের রিপেয়ার সম্পর্কে। তো আজকে আপনারা জানতে পারবেন একটি মাদারবোর্ডকে আপনারা কীভাবে রিপেয়ার করতে পারেন। তো রিপেয়ারের ক্ষেত্রে আপনাদের করণীয় কী এবং রিপেয়ার কীভাবে আপনারা করতে পারেন সেটি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। এই রিপেয়ারের যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করেছি সেই মাদারবোর্ডটি গিগাবাইটের H110। তো এই মাদারবোর্ডের প্রথমে প্রবলেম ছিল যে সেটা পাওয়ার আসতেছিল না, এবং তারপরে যে প্রবলেমটা আমরা দেখেছি সেটা হলো পাওয়ার ছিল এবং তারপরে ডিসপ্লে আসেনি। তো এই ধরনের প্রবলেমগুলো আপনারা কীভাবে সমাধান করতে পারেন, তো এই ভিডিওতে আপনারা সে সম্পর্কে জানতে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে বহু বোন হারিয়েছেন তার ভাইকে এবং বহু স্ত্রী হারিয়েছেন তার স্বামীকে। তো সেই দিনের সম্মানার্থে আজকে আমরা চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটি বাংলাতে উপস্থাপন করার। উপস্থাপনা আছে আমি তানজিম আল ফাহিম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।